কিপরি ত্রাহি করো লক্ষ্মণ ত্রাহি করো সীতা কই চিৎকার করুছেন যা বাবু বন মধ্য নিশ্চয় কিছু ঘটিছে বিপদ ত্রাহি করো রে লক্ষ্মণ ত্রাহি করো সীতা ত্রাহি করো রে লক্ষ্মণ কেবে ভুল বুঝে না এ সবু তো পুঁ মায়ার অবতার কেতবে কেউ সময় পরি অসুর মানে আসি প্রলাপ করিপার নাই আজ্ঞা প্রভু রামচন্দ্রকর কিপর পার্শ্বরু অন্তর হব এ দাস ভাবনা কিছু নকর গো দেবী ছিলে প্রভুঙ্কর স্কন্দে এই ধনুষ রাস ন পড়িব তিলে হি বিপদ আজ্ঞা তাঙ্ক পুঁ করিলে অবজ্ঞা ক্রোধ হবে মতে ঘোকুল পথ কণ কহিলে লক্ষ্মণ প্রভু মোর বিপদে পড়ি ত্রাহি লক্ষ্মণ ত্রাহি সীতা কই চিৎকার করুচন্তি অথচ তুমি জানি সুধা তাঙ্ক উদ্ধার করিবাকু যিব নাই ঠিক তোমাকু মাতা আউ তোমা ঠিক তোমা বীর বনিয়াকু মাতা বীর হই এতে ইচ্ছা তোমা মন তবে জন্তমা মাতা মাতা প্রভু রামচন্দ্রকে বিপদ মুখে সম্মুখীন করিবা পাই এই পৃথিবী পৃষ্ঠরে কেহ জন্মগ্রহণ করি নাহান্তি মা আপন কাহিকি এপরি বিচলিত হেউছন্তি জননী আপন এতে বিচলিত হুয়ন্তু নাহি মা ছিলে প্রভুঙ্কর স্কন্দে এই ধনুসরাসন ন পড়িব তিলে হি বিপদ আজ্ঞা তাঙ্ক পুঁ করিলে অবজ্ঞা ক্রোধ এবে মতে রঘুকুল পতি আপনাকে এ পুণ্য কুটির রু চাড়ি যাই পারিবি না সম্পূর্ণ মিথ্যা কপটি লক্ষ্মণ কি কটু বাক্য বারম্বার মোর কর্ণ গোচরে শুনাউছ জননী আকার মস্তিষ্ক দে মোর কম্পন হয়ে পড়ুছি মো শরীরর সমস্ত রক্ত কণিকা পুঁ প্রচলিত হয়ে পড়ুছি সতে যেপর কি পৃথিবীটা মো পাদ তলু ধীরে ধীরে কষি যাউছি অযোধ্যা ছাড়া বেলে মো মনরে কৌণসি লোভ মায়া নথিলা মা কেবে মধ্য চাই নথিলে মু অযোধ্যার রাজসিংহাসন দরকার নথিলা মোর স্নেহ প্রেম পুঁ মমতা গৌরব আপনকর পাদ সেবা করি মো জীবনকে উৎসর্গ করিবা পাই তুম সঙ্গে চৌদ বর্ষ পাই গোড়াই আসিছিলি মা মা বিনা মোর আউ কে সাহা নাহি জননী এতে দূর তুম পিতা চ কল্পনা উপরে অমৃত পেটরে ভরি রাখি চ কাল কুটা বিষ দেবে এতে লাগি দেখা দাতু বাসুর মাতা মাতা
ଲକ୍ଷ୍ମଣ ନୁହେଁ, ଲକ୍ଷ୍ମଣ ନୁହେଁ, ଗୋଟାଏ ଦାରୁଣ ରାକ୍ଷସ। କୈକେୟୀଙ୍କର କୁମନ୍ତ୍ରଣାରେ ପ୍ରଭୁ ରାମଚନ୍ଦ୍ରଙ୍କର ମୁଁ ସର୍ବନାଶ କରିବା ପାଇଁ ଆସି ନାହିଁ ମା। ସୀତାରାମ ମହାମନ୍ତ୍ର ହୃଦୟରେ ମୁଁ ସବୁବେଳେ ଜପ କରି ଆସୁଥିଲି ମା, କାହିଁକି ଏପରି ବାରମ୍ବାର ମୋତେ କଟୁ ବାକ୍ୟ ପ୍ରୟୋଗ କରୁଛ, କାହିଁକି ଏପରି ସାଚ୍ଛଲ୍ୟ ଭାଷା ଦେଉଛ ଏ ପୁଅକୁ ତୁମ୍ବର। ଯେତେବେଳେ ଆପଣଙ୍କ ସଙ୍ଗେ ମୁଁ 14 ବର୍ଷ ପାଇଁ ଅରଣ୍ୟକୁ ଆସିଥିଲି ମା, ସେତେବେଳେ ମୋ ମାତା କୌଶଲ୍ୟା କୈକେୟୀ ସୁମିତ୍ରା ଦେଇ କହିଥିଲେ, ବାବୁରେ ଲକ୍ଷ୍ମଣ, ସୀତା ହେଉଛନ୍ତି ଆଜି ଠାରୁ ତୋର ମା। ଆଉ ମୋ ମାତା କୌଶଲ୍ୟା କୈକେୟୀ ସୁମିତ୍ରା ଦେଇଙ୍କ ଠାରୁ ବହୁତ ସ୍ନେହକୁ ଛାଡ଼ି ତୁମ ସଙ୍ଗେ ଗୋଡ଼ାଇ ଆସିଥିଲି ମା। କ'ଣ ଏଇ କଟୁ ବାକ୍ୟ ଶୁଣିବା ପାଇଁ କି ଜନମୀ, ଏଇ କର ବଚନ ଶୁଣିବା ପାଇଁ ମାତା ସୁମିତ୍ରା ଦେଇ ମତେ ଜନ୍ମ ଦେଇଥିଲା, ଏପରି ଦିନେ କଟୁ ବାକ୍ୟ ମତେ କହି ନାହିଁ ମା। ହେଲେ ମା ପରି ମା ଟିଏ ମୁଁ ଆଉ ପାଇପାରିବି ନାହିଁ ଜନ, ମା ପରି ମା ଟିଏ ଆଉ ନ ପାଇ ଏଡ଼କି ନିଠୁର ତୋହରି।
ଜଗି ରହିଥିଲେ ବୋଲି ମତେ ଶେଷରେ ଏଇ ଉପହାର ଦେଲ ମା ଓ ନାହାରେ ଓ ନିଦ୍ରାରେ ମଦା ଏ ଦଶନ ଦଶ ଲକ୍ଷଣ କୁମାରକୁ ତୁମେ ଚିହ୍ନି ପାରିବ ନାହିଁ ଦଲାଲେ ଓ ନାହାରେ ଭାତୃ ଜୟା ବୋଲି ଆଜି ମୁଁ କରୁଛି ଅପେକ୍ଷା ହେ ଲକ୍ଷ୍ମଣର ଅଭିଶାପ ତୁମେ ହୋଇଥାନ୍ତ ଭସ୍ମ କିଏ ଶୁଣିଲା ଆଜି ଏ କର୍ଣ୍ଣ କିଏ ଦେଖିଲା ଆଜି ଏ ନୟନ କର୍ଣ୍ଣ ତୁ ବୋଲି ବଧିର ହୋଇଯା ହୃଦୟ ତୁ ବୋଲି ଫାଟି ଯା କହିଯାଉ ଧର ବାକ୍ୟ ଆଜି ଏଇ ପୃଥିବୀ ପୁସ୍ତ ଆକାଶରେ ହେଉ ଉଲ୍କାପାତ ଦଶ ମାସ ଦଶ ଦିନ ଗଲେ ଧରେ ଯେ ମା ସେ ବାକ୍ୟ ମାନି ନିକଟକୁ ପଠାଉଛନ୍ତି ମୁଁ ନିଶ୍ଚୟ ଯିବି ମା କାହିଁକି ନା ତନନୀ ଜନ୍ମଭୂମିଶ୍ଚ ସ୍ୱର୍ଗଦପି କରିଅଛି ଏ ଆକାଶ ଏ ପୃଥିବୀ ଠାରୁ ଯେ ବଡ଼ ସେ ହେଉଛି ପୁଣି ଏଇ ମା ଏଇ ମାର କଥାକୁ ଗ୍ରହଣ କରିବା ହେଉଛି ଏ ପୁଅର କର୍ତ୍ତବ୍ୟ ସାକ୍ଷୀ ଥାଉ ଦଶଟି ଗୋପାଳ ସାକ୍ଷୀ ଥାଉ ଚନ୍ଦ୍ର ସୂର୍ଯ୍ୟ ପୁଣି ଏଇ ଅନନ୍ତ ଆକାଶ ଯିବା ପୂର୍ବରୁ ପତି ପରାୟଣ ସ୍ୱରୂପ ଶ୍ରୀରାମଙ୍କ ରାଣ ଦେଇ ସର ମୁନେ ତିନି ଗୋଟି ରେଖା କାଟି ଦେଇଛି ହେଇ ଦେଖ ମା ମୋର ଏଇ ସର ମୁନରେ କାଟିଦେବି ଏବେ ତିନି ଗୋଟି ଲକ୍ଷ୍ମଣ ରେଖା ମା
ওরে ঈশ্বর মনরে কাটি দেবি এবে তিনি গোটি লক্ষ্মণ রেখা। পরায়ণ স্বরূপ শ্রীরামঙ্କ ରାଣ ଦେଇ ସରମୁନେ ତିନି ଗୋଟି ରେଖା କାଟି ଦେଲି ଗଲେ। ପ୍ରଥମ ରେଖା ମୋର ଶ୍ରୀ ଶ୍ରୀ ବ୍ରହ୍ମାଙ୍କର ରେଖା, ଏଇ ରେଖାକୁ ମଧ୍ୟ ଯେତେବେଳେ ଅବମାନନା କରି ଦେଇ ଚାଲିଯିବ ଜନନୀ, ଏଇ ତ ସମଗ୍ର ଦୁନିଆ ମଧ୍ୟରେ ଆପଣଙ୍କୁ ସୀତା ମା ବୋଲି ପୂଜା କରୁଛନ୍ତି ନା ମା? ଆପଣଙ୍କୁ କେହି ମା ବୋଲି ପୂଜା କରିବେ ନାହିଁ ମା, ଆପଣ ଏଇ ମନ୍ଦିର ଭିତରେ ରହି ଅପୂଜ୍ୟ ହୋଇ ରହିଯିବ ମା, ପୂଜା ନ ପାଇ। দ্বিতীয় রেখা মোর শ্রী শ্রী গোলক বিহারী বিষ্ণু করন্তি। গোলক বিহারী বিষ্ণু হচ্ছেন আপনার স্বামী, এই রেখাকে মধ্য যেতবে অবমাননা করে দিয়ে চালি যাব জন, এই তো সমগ্র দুনিয়া মধ্যে আপনার সীতা মা বলে ডাকুছেন না মা, আপনার কেউ মা বলে ডাকবে না মা, আপনার কলঙ্কিনী বলে কহবে মা কলঙ্কিনী। এই তো মোর শেষ রেখা মা, দেব দেব মহাদেবঙ্কর রেখা, এই রেখাকে মধ্য যেতবে অবমাননা করে দিয়ে চালি যাব জনন, তাহলে তো চিরদিন পাই তুমি পাতালি হয়েছিব মা পাতালি। হেলে মাতা, আপনার কথাকে মথারে তোলি দিয়ে যাচ্ছি মোর ভাইঙ্কর অনুসন্ধান। ভাই ভাই আপন হেউছন্তি মো অগ্রজ, আপন হেউছন্তি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। হেলে ভাই আপনার কৌণসি কথা এপরি অবমাননা করে নথিলে ভাই, এই মাতাঙ্কর কটু বাক্যকু সহি ন পারি আসুছি মু আপনাঙ্ক পাশে। থাকু জননী, আপন এই পুণ্য কুটিরে থাকু, যেপরি এই তিন গোটি রেখাকে ডেই যাইপারিব না মা, যাচ্ছি মোর ভাইঙ্কর অনুসন্ধান। প্রণাম জননী প্রণাম। লক্ষ্মণ রে কাহি ছাড়ি যাও সীতা ভাউজ, লক্ষ্মণ রে কাহি ছাড়ি যাও সীতা ভাউজ, ছাড়ি চালি গলে আসি পড়িব বিপদ, বাহুড়ি আসিলে দেবী দেবে অভিশাপ, কেমিতি ভুলিল জানিলানি এ মাতা তোহর লক্ষ্মণ রে।
নিকটরে মোর এতকি দয়নী মা, এতকি দয়নী।